হারা নারী আমি কেউ বোঝে না নয়ন জলে মোর ভেসে যায় নয়ন জলে তুমি ভেসে যায় সইতে পারি না এই নয়নের অশ্রু প্রবাহিত করে কি করে আমি তোমায় ছাড়া থাকতে পারবো না তুমি কথা সবই হারা ওই কাঁদে বুঝি না গো কেন বুঝে না আমার হারিয়ে গেল মনের মাদক হারিয়ে গেল মনের মাদক আর তো পাবো না সবই হারা ওই কাঁদে বুঝি না গো কেন বুঝি না তুমি ধীরে কি হয়েছে মা তোমার মন জল কেন মা দিয়ে গেছে মা সর্বনাশ হয়েছে মা সব শেষ হয়ে গেছে মা কি বলছো মা সব শেষ হয়ে গেছে তোর ভিতরে বেঁচে দেখো খবর সর্বজয় এসেছে আমার বাবা আমাকে যেতে পারে না আর বাবা আমাকে ঘুমিয়ে আছে আমার বাবা আর বাবা আমার কথা বলবে বাবা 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 আমার কথা বলে না বাবা
সন্তানের ব্যথা কেউ তো বুঝে না বাবা হারা সন্তানের ব্যথা কেউ তো বুঝে না তোর বাবা জি আর ব্রহ্ম সাপ অভিশপ্ত হয়ে সাদরি দক্ষগ্রহ দর্শন হয়েছে মহারানী এই রানী আর এই জেলাতে হস্তিনাপুরের সকল সৌকাজ ধ্বংস হয়েছে কোথা থেকে যেন কাল বৈশাখী ঝড় এসে হস্তিনাপুরের সকল শোক কেড়ে নিল তবে মহারাজের সংস্কারটি আমরা ব্যবস্থা করে চাই না রে মা চলো হে মণিগণ হে মণি ঋষি বাবা কে কোথায় আছো আমরা সংস্কারের ব্যবস্থা করি আমি মহারাজকে তুলসী তলায় নিয়ে যাই যেন ধীরে ধীরে বড় হলো তবে ঠিক যেন কলহ গরমে নেমে এসেছি হস্তিনাপুরে আমি চলে যাবো এই রানী মারে দেখো তাহলে জন্ম জয়ী আমরা যে মনন্তনা করেছি এই হস্তিনাপুরে নতুন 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 জন্মজয় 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 আয় খোকা আয় আয় আমার কাছে আয় আয় জন্মজয় জন্মজয় আয় খোকা রে খোকা জানিস খোকা জানিস একটি কথা বলবো কথা তুই ছি আমার আশা ভরসা মা হ্যাঁ ওই নীলম্ব আকাশে তারা মতো তুই আমার নয়ন মনি হ্যাঁ মা জন্মঞ্জয় মা আয় তোকে আমি ঘুম পাড়ানি গান শুনিয়ে দিই মা হ্যাঁ সত্যি হ্যাঁ বেশ মা ওরে আমার হিয়ারি মারি জাদু বাছাধ মা বলিয়া ডাকবি রে তুই জুড়াবে জীবন মা জুড়াবে জীবন ওরে আমার হিয়ারে মানে জাদু বাছাধ মা বলিয়া ডাকবি রে তুই জুড়াবে জীবন মা জুড়াবে জীবন
মা গো জন্মজয় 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 আরে খোকা একটা কথা বলবো তোমায় মা, প্রত্যহ তোমায় দেখি জননী গো, নয়নে অশ্রুধারা বের হয়ে যায়। ও জননী, আমি বলি কি ক্রন্দনে না কেঁদে তোমার পুত্রকে তুমি অন্তরের ভালোবাসা দাও মা। তোমার পুত্র হয়ে আমি জন্ম নিয়েছি, এটাই তো বিধায়ের কাছে আমার পরম পাওয়া মা। তবে জননী একটা কথা বলো না, কোন দুঃখ তোমায় কুড়ে কুড়ে খাচ্ছে গো, যে তোমাকে অঝরে নয়নে জলে ছড়াতে হচ্ছে মা? কোন দুঃখ তুমি চাপা দিয়ে বসে রেখেছো? জীবনটা যার দুঃখে গড়া, সুখ চাওয়াছে তার মন। তোর যে সুখ চাওয়া মনোভন, যার জীবন দুঃখে গড়া তার জীবনে কোনোদিন সুখ শান্তি হয় না, সুখ শান্তি হয় না, হয় না। মা অমন করে বলতে নেই মা, তুমি যদি ভেঙে পড়ো এই রাজ্যের কি হবে, সমস্ত প্রজার কি হবে? কেন তুমি এমন করে ভেঙে পড়ছো মা? তোমাকে তো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে মা। জয় মা একটু সুখের হদিশ পেতে আমি বারবার ছুটে যাই ঠাকুর মন্দিরে, ঈশ্বরের কাছে আমি কোনজনে প্রার্থনা করেছিলাম, ঈশ্বর তুমি ওই শান্তি দাও, শান্তি দাও। কিন্তু অবশেষে ঈশ্বর নিষ্ঠুর পাষাণ হয়ে গেছে, ভগবান পাষাণ হয়ে গেছে, ভগবান পাষাণ হয়ে গেছে, ভগবান পাষাণ হয়ে গেছে। ওগো তোমার কান্না তুমি সইতে পারছি না মা।
তুমি আমায় কথা দাও না গো মা, বারে বারে তুমি নয়নে জলে ঝরাও না মা, বড় কষ্ট হয় গো। যখনই তোমার নয়নে জলে দেখি আমার বড় কষ্ট হয়। তাই তো আজ তোমাকে তোমার পুত্রকে কথা দিতে হবে যে কোনোদিন তুমি কাঁদবে না মা, তুমি কাঁদবে না। তোমার মুখে তুমি সর্বদাই হাসি দেখতে চাই মা। একটি কথা বলবো মা, জানো মা, সবে থেকে সুন্দর জিনিসটা যেন মনে হচ্ছে আকাশের চাঁদ, কিন্তু আমার কাছে সবচেয়ে সুন্দর জিনিস কি জানো গো? শুধু তোমার মুখের হাসি। সকলে বলে নাকি সবচেয়ে সুন্দর মিষ্টি ফুলটা হইল গোলাপ, তার চেয়ে সবচেয়ে মিষ্টি জিনিসটা কি জানো মা? একমাত্র তোমার মুখের হাসি। জন্মজয় যখনই তোমার সঙ্গে দেখা হয় তখন তুমি বারবার উপরে কান্নায় ভেঙে পড়ো, আমি সইতে পারবো না। জন্মজয়, তবে কেন তুই বারবার ওই নীরব আকাশের দিকে দুই নয়ন মিলে চেয়ে থাকিস? বারবার কেন তুই ওই নীরব আকাশের তারাগণকে প্রশ্ন করিস? হে দাদা, তুমি সবার কাছে সুন্দর হতে পারো, কিন্তু আমার কাছে সুন্দর নও, আমার কাছে সুন্দর নও। তবে কেন সে প্রশ্ন করিস? মা, তোমার জন্য মা, একমাত্র তোমার জন্য। একটা কথা বলবো তোমায়, আজকে তুমি আমায় কথা দিতে পারো জননী যে কোনোদিনই তুমি আমাকে কান্না দেখাবে না, আমি যেন সব সময়ের জন্য তোমার মিষ্টি মুখটায় হাসি দেখতে চাই। কথা দিবে? পাগল ছিল। হ্যাঁ, পাগল তো হবই বটে। যখন তুমি কাঁদো না আমি সত্যি সত্যি পাগল হয়ে যাই। ও মা, বলো না গো, তুমি আমায় কথা দেবে আর কোনোদিনই কাঁদবে না? একবার তোমার এই মিষ্টি মুখের হাসিটা আমি দেখাও। একবার হাসো। আমি আর কাঁদবো। একবার হাসো। আমি আর কাঁদবো না। আমার লক্ষ্মী মা, তুমি একবার হাসো না গো। চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো।
সর্বঙ্গ থেকে যেন সেই সর্ব কোথায় যেন চলে যাচ্ছে, যেন সর্বের বিনাশ হয়েছে। এইভাবে যদি সর্ব বিনাশ হয় তবে যে আমায় কেউ না মাতা বলে সম্ভাষণ করবে না। আমি কি করবো? এই মুহূর্তে কি করবো? কি দেখলাম আমি? সেই মর্কিত রাজারই পুত্র জন্মঞ্জয় করেছে সর্বনিধন যজ্ঞ। সেই যজ্ঞে আমারই সকল সর্ব আহুতি হচ্ছে। কে বলে দেবে এই যজ্ঞ বন্ধ করবে? মনে পড়েছে পুত্রই আমার আজ থেকে বলেছিল মা বিপদে পড়লে আমায় স্মরণ করবে। তবে আর বিলম্ব নয়, আজ থেকে স্মরণ করবো। ভেদ করে যেন মায়ের কণ্ঠস্বর আমার কণ্ঠ করে বেঁচে আছে। গর্ভধারিণী আমার সংকটে পড়েছে। আমি ছুটে যাবো আমার গর্ভধারিণীর কাছে। জানি না মা আমার কোনো সংকটে পড়েছে। শিশনে প্রণাম হয় জননী। আশীর্বাদ করি আসতে। আরে পুত্র, আজ আমি তোমায় কেন স্মরণ করেছ? ও জননী, তুমি কেন কাঁদছো গো? সর্বনাশ পুত্র, সর্বনাশ। মাগো তুমি কাঁদছো কেন? মাগো তুমি কাঁদছো কেন? সেই মূর্খিত রাজার পুত্র জন্মঞ্জয় অটল হত্যা করেছে। সর্বকুলকে ধ্বংস করবে, সর্বকুলকে ধ্বংস করবে। এই মুহূর্তে আমি কি করতে হবে জননী, তুমি বলে দাও। ছুটে যাও, এই সর্বযজ্ঞ তুমি বন্ধ করো আসতে। পুত্র যথাজ্ঞা জননী, যথাজ্ঞা। তুই কার বেলে ছুটে যাবো ওই জন্ম জয়নি কাছে। তোমার আজ্ঞা আমি পালন করবো জননী, তুমি শুধু আশীর্বাদ থাকো। আসবে পুত্র, আর বিলম্ব নয়, ছুটে যাও। আমি ছুটে মুনিবর, অনেকক্ষণ থেকে এই সর্বযজ্ঞ চলছে মহারাজ, কিন্তু কই? মহারাজ, মহারাজের জয় হোক। মহারাজ, ও মহারাজ, কে? মহারাজ চালাও গুণগান, চালাও যজ্ঞ। মহারাজ, মহারাজ, নাগরাজ তক্ষকে এখনো আহুতি দাওনি, দাও। সেই নাগরাজ তক্ষকে নামে আহুতি দাও। দাও মহারাজ, ভিক্ষা দাও। মহারাজ, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি, ভিক্ষাম দেহি। তুমি ভিক্ষা দাও মহারাজ, ভিক্ষা দাও মহারাজ, তুমি ভিক্ষা দাও। কে তুমি? আমি কোন ভিক্ষা চাও? কোন ভিক্ষা চাই জানো? আমি যা চাইবো তুমি আমি তাই দেবে তো? বেশ, অতিথি ব্রাহ্মণ, যাহা চাইবে তাহা দেবো। বলো তুমি কি চাও? এই সর্বনিধন যজ্ঞ তুমি এই মুহূর্তে ক্ষণিকের মধ্যে তুমি বন্ধ করো। অসম্ভব, অসম্ভব।